হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি মো। আমি পলি। আজ আমরা আবার দুজন চলে এসেছি ইটিং চ্যালেঞ্জের একটা ভিডিও নিয়ে। আজকে নিয়েছি এগরোল। আজকে দুজনার কাছে মোট 8 পিস এগরোল আছে। আমার কাছে 4 পিস, ওর কাছে 4 পিস। আর আমরা আজকে চ্যালেঞ্জ করব। তাহলে খাওয়াটা শুরু করি, দেখা যাক কে জেতে। এটা বাড়িতে বানানো এগুলো দিদিভাই বানিয়েছে। দারুণ হয়েছে খেতে। দারুণ সফট হয়েছে। পুরো নরম, এই দেখো একদম।
তাহলে তোমরা দেখতেই পেলে আজকে উইনার হয়েছে মৌ। একটুর জন্য আমি হেরে গেলাম, সে ঠিক আছে, হচ্ছে অন্যান্য দিন তো জিতি, কি আর করা যাবে। তো দেখি মৌ আমার জন্য কি শাস্তি রেখেছে, যেহেতু চ্যালেঞ্জ। আদা, কাঁচা আদা, মানে এটা একটা অসম্ভব শাস্তি এনেছে ও আমার জন্য। এটা খেতে হবে দিদি ভাইকে। কি পুরোটা? না না, পুরোটা দেবো না, এটা এমনি সম্ভব? ওভারলোড হয়ে গেছে। আমি এই যে কেটে দিচ্ছি একটুখানি। এটা বমি হয়ে যাবে বাবা, অনেকটা। আদাটা ছাড়িয়ে নি, খোসা শুদ্ধ খেতে পারবো না। ইস, আগের দিনও আমি হেরেছি, আমি ভেবেছিলাম না জিততে পারবো, কিন্তু খুব কষ্ট হয়ে গেল। খেতে খেতে একদম। তাহলে আদাটা শাস্তি যখন খাই এমনি। ফেলে নি আজ, কি ঝাল। জল খেয়ে না, জল খেয়ে না, জল জিপ টিপ পুরো ঝাল হয়ে গেছে। এত সুন্দর এগরোল খাওয়ার পরে খুব কষ্ট হলো, একটু লবণ মাখিয়ে খেলে তাও খাওয়া যায় চুষে চুষে, কিন্তু কাঁচা আদা চিবিয়ে খাওয়া যায় না, কষ্ট হয়। আমি কিন্তু খেয়েছি, কষ্ট করেও খেয়েছি। আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যা করবে, শেয়ার করবে, একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, বাই বাই বাই। বাই।